হাই বন্ধুরা, দিস ইজ স্মিতা সানা উইথ লর্ডস অফ লাভ। আমি এসে গেছি আমার এক্সক্লুসিভ রেইন ড্যান্স উইথ শাড়ি নিয়ে। এত সুন্দর একটা এক্সক্লুসিভ ভিডিও দেখার জন্য তোমাদের যেতে হবে ফ্যাশন উল্লাসের জয়েন বাটনে ক্লিক করো, মেম্বারশিপ নাও আর দেখে নাও আমার এক্সক্লুসিভ শাড়ি ভিডিও। আর আমাদের ফ্যাশন উল্লাস চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু।